ওয়ালটনের ডিজিটাল প্যানেল সিস্টেম নতুন টেকনোলজি চলে আসছে, যেটা এটার ভিতরে 4টা সাইজ আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। আপনি এটা হচ্ছে 2S2, এরপরে পাবেন 3D8, এরপরে পাবেন 3F5, 380 লিটার, 348 লিটার, আর এটা হচ্ছে আপনার 282 লিটার, 307 লিটার। টোটাল 4টা মডেলের ডিজিটাল কন্ট্রোল ফ্রিজ আমাদের কাছে চলে আসছে। ভিতর সাইডটা একটু দিকটা দেখেন, মাশাআল্লাহ কত বড় বড়, মানে ভিতর থাকগুলো কিন্তু অনেক বড়, অনেক বড়। এটাও পাবেন। এর ভিতরে গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে? এটা 12 বছরের গ্যারান্টি আছে, কম্প্রেসার গ্যারান্টি দেখে যান। গ্যারান্টি ডাবল ডোরের কম্প্রেসার 12 বছর, স্পেয়ার পার্ট 4 বছর, ডোরের গ্যারান্টি 3 বছর, আর সার্ভিস হচ্ছে 5 বছর। অল বাংলাদেশের যেখানে যান। এখন দেখেন নতুন বইতেও কিন্তু ডিজিটাল প্যানেলের ছবিটা কিন্তু দিয়ে দিয়েছে। এদিকে আপনি টেম্পারেচার বাড়াতেও পারবেন, কমাতেও পারবেন, এবং চাইল্ড লক সিস্টেম আছে। ইভেন এটা কিন্তু ওয়াটারপ্রুফ একটা ফ্রিজ। এটা কালারটা কিন্তু একটু ডিফারেন্ট টাইপের, কিন্তু এটা যেমন ছিল একদম ফুল ব্ল্যাক, এটা আবার একটু কিন্তু আলাদা। যারা আপনারা আছেন, আপনার এলাকার লোক, যদি আমার শোরুমে কষ্ট করে আসে, আমি ইনশাল্লাহ ডিসকাউন্ট বাড়িয়ে দিব। আপনার পরিচয় অবশ্যই দিতে হবে। ঠিক আছে ভিউয়ার্স, আমি কিন্তু জানেন যে আমার পাশে নারায়ণগঞ্জ, এছাড়াও যারা ঢাকার আশেপাশে আছেন, যদি আমার চ্যানেলে রেফারেন্স দেন অবশ্যই ডিসকাউন্ট করবেন। ফ্রি যারা ডিপ নিতে চান, ডিপেও কিন্তু 20% ডিসকাউন্ট পাচ্ছেন। এবং ডিপে কিন্তু 4টা মডেল ওয়ালটনের হয়, 4-5টা মডেল হয়। প্রতিটা মডেলে আমাদের কাছে পেয়ে যাবেন। চাই আর কি, দেখেন একটু এসে, এটা নতুন আসছে তো। ডিপে লাইট পাবেন, বিশাল ফ্রিজ। মাশাআল্লাহ দেখেন, চড়া মনে হবে যেন এটা ডিপ ফ্রিজকে আপনি জাস্ট দাঁড়া করে রাখছেন আর কি। আসলে ভাই এটা কিন্তু অনেক চড়া। দেখেন 1টা 2টা 3টা 4টা তাক পাচ্ছেন ডিপে। এবং আপনি জায়গার কথা বললেন না, আপনার 1 হাত না 1.5 হাত জায়গা হবে পাশে। আপনি তো অনেক সময় থাকেন না, মান্নানের থেকে আপনারা এসে যে কোনো ফ্রিজ, আমি থাকি না থাকি, অনলাইনে তো রেট বলেই দিছি। এরপর ওর সাথে ডিসকাস করে আপনার ফ্রিজগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। আপনি যে কথা দিলেন, যে পরিমাণ ডিসকাউন্ট করবে রাহান ভাই, এই পরিমাণ ডিসকাউন্ট করবে? মান্নান ভাই সেম ডিসকাউন্টই করবে। আশা করি মান্নান ভাই আমার থেকে একটু বেশি ডিসকাউন্ট আপনাদেরকে করে দিবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু চলে আসলাম কিন্তু রাহান ইলেকট্রনিক্সে। ভিউয়ার্স, আপনারা অনেকে কমেন্ট করে বলছেন ভাই আমরা কিন্তু চিপ প্রাইসের মধ্যে ফ্রিজ কিনতে যাচ্ছি, এমনকি ডিজিটালের মধ্যে। হ্যাঁ, অনেকে কিন্তু বাজেট থাকে না যে আমার সবচেয়ে দামি ফ্রিজগুলো কেনার জন্য সমর্থ ওঠে না। তো আজকে আমি পরিচয় করে শুরু ওনার সাথে, রাহান ভাইয়ের সাথে। রাহান ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ। আপনি জগতে মানে শুরু করতেছেন ওনারা কিন্তু। হ্যাঁ, তো ওনার থেকে শুনে নিব, ওনার সময় নাম এবং লোকেশন এটা ক্লিয়ার করে দেন ভাই। আমাদের লোকেশনটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আবুর হোটেলের ঠিক বিপরীতে, ফুটওভার ব্রিজের নিচে, রায়হান ইলেকট্রনিক্স। আর একটা বিষয় হচ্ছে আমাদের এখানে কিন্তু ওয়ালটনের সবচেয়ে স্মার্ট ডিজিটাল কন্ট্রোল যেই ফ্রিজগুলো আছে এগুলো আছে, এবং নন ফ্রস্টের দামি এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো পাবেন, ডাবল ডোরের ফ্রিজগুলো পাবেন, এবং ছোট ফ্রিজগুলো তো অ্যাভেলেবেল আছেই। ধরো আমরা না সব জায়গাতে হোম ডেলিভারি ফ্রি দিব, কিছু নির্দিষ্ট কিছু মডেল। আচ্ছা সব বেশ। আমি আশা করি ভিডিও শুধু শেষ পর্যন্ত দেখবেন। আর একটা কথা, যারা আমার চ্যানেলটা নতুন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর পাশে থেকে বেল আইকনটি ক্লিক করতে একদমই ভুলবেন না। তো চলুন ফ্রেন্ডস, কথা বলে চ্যানেল শুরু করা যাক আজকের ভিডিও। আল্লাহর নামে করছি শুরু, জ্ঞান সাধনায় হব ধ্যানী। অলরেডি কিন্তু আমরা ইন্টু পরে চলে আসলাম মূল ভিডিওতে। আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য করবেন স্মার্ট ভাই রাহান ভাই। রাহান ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাইয়া? আছি আলহামদুলিল্লাহ, ভালো ভাই। ভাইয়া ফার্স্ট অফ অল কোন ফ্রিজটা দিয়ে শুরু করবেন? দেখাচ্ছিল 850 দিয়ে 1/6 মডেলের। এটা ওয়ালটনের সবচেয়ে ছোট ফ্রিজ, 132 লিটার একটা ফ্রিজ। এটার প্রাইস হচ্ছে 27,690 টাকা, 5,500 টাকা ডিসকাউন্ট দিয়ে 22,200 টাকা। 22,200 টাকা। অনেকের বাজেট খুব কম থাকে, তার জন্য কিন্তু ছোট ফ্রিজ দিয়ে শুরু করতেছি। সেলার পয়েন্টের জন্য খুব বেস্ট হয় আর কি, এই জন্য আমি চিপ প্রাইস দিয়ে শুরু করি। ভাই এটা প্রাইস চাচ্ছেন কত? প্রাইস তো বলে দিলাম, এটা 27,690 টাকা, 5,500 টাকা ডিসকাউন্ট দিয়ে 22,200 টাকা। তারপরে আপনার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য 200 টাকা আরও কম, 22,000 টাকা। 22,000। এটার পরে হচ্ছে 950 ফ্রিজ, এটা হচ্ছে 28,990 টাকা, 5,800 টাকা ডিসকাউন্ট দিয়ে 23,200 টাকা। 950টার পরে আসবে 1050। 950 ভিতরটা দেখাই দিই। মাশাআল্লাহ দেখেন, সামনে কিন্তু কোরবানিতে আসতেছে, ফ্রিজের খুব প্রয়োজন হবে। আর এই ধরনের ফ্রিজের প্রাইসগুলো কিন্তু একদম বেড়ে যাবে, কারণ ইদানিং দাম একটু বাড়তে পারে, আগে কেনাটাই ভালো। আর আমরা তো আছি, 20% ডিসকাউন্ট পাচ্ছেন। মালিবাগ চৌধুরীপাড়া আবুর হোটেলের বিপরীতে, ফুটওভার ব্রিজের নিচে, রায়হান ইলেকট্রনিক্সে চলে আসলেই ডিসকাউন্টটা পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে এটা হচ্ছে WFD 1F3 এই মডেলটার নাম। এটা 10 লিটার ফ্রিজ, 32,990 টাকা, 6,600 টাকা ডিসকাউন্ট দিয়ে প্রাইস পড়তেছে অনলি 26,400 টাকা। 26,000। এটার ভিতরে 4টা মডেল হবে, 4টা কালার হবে। মাশাআল্লাহ, মডেলও চেঞ্জ পাবেন, কালারও চেঞ্জ পাবেন। আর প্রতিটা মডেলের ফ্রিজের কিন্তু কালার চেঞ্জ পাবেন, এবং সাথে কিন্তু
20% ডিসকাউন্টও পাচ্ছেন, আর হোম ডেলিভারি কিছু কিছু মডেলের ক্ষেত্রে আমরা ফ্রি দিচ্ছি, কিছু কিছু মডেলে আপনাকে সাথে কিছু অ্যাড করতে হবে। আর মনে রাখবেন ফ্রিজ কেনার সময় অবশ্যই অফিসিয়াল প্রোডাক্ট হতে হবে, এবং আপনি যে পারফেক্টলি 20% ডিসকাউন্ট পেয়েছেন সেটার প্রতি খেয়াল রাখবেন যে অনলাইন রেটের সাথে মিল আছে কিনা। আর কথা না বাড়িয়ে ডিজিটাল ফ্রিজের কথা বলেছি, চলুন ডিজিটাল ফ্রিজগুলো আমি দেখিয়ে দিই। আচ্ছা, এটা হচ্ছে ওয়ালটনের স্মার্ট কন্ট্রোল সিস্টেম। দেখেন ফ্রিজটা ফুল গ্লাসের মতো, কালারটা খুব দেখেন কত সুন্দর। এটা হচ্ছে ওয়ালটনের ডিজিটাল প্যানেল সিস্টেম, নতুন টেকনোলজি চলে আসছে যেটা। এটার ভিতরে 4টা সাইজ আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। আপনি এটা হচ্ছে 2S2, এরপরে পাবেন 3D8, এরপরে পাবেন 3F5, 380 লিটার, 348 লিটার, আর এটা হচ্ছে আপনার 282 লিটার, 307 লিটার। টোটাল 4টা মডেলের ডিজিটাল কন্ট্রোল ফ্রিজ আমাদের কাছে চলে আসছে। ভিতর সাইডটা একটু দিকটা দেখেন, মাশাআল্লাহ কত বড় বড়, মানে ভিতর থাকগুলো কিন্তু অনেক বড়, অনেক বড়। এটা হচ্ছে 282 লিটার। প্রাইস কেমন যাচ্ছে? 282 লিটার, এটার প্রাইস হচ্ছে 45,190 টাকা। আর এগুলা আমাদের কিছু নির্দিষ্ট ব্যাপার স্যাপার আছে, সেটার জন্য আপনাকে শোরুমে আসবেন কিংবা আমাদের হোয়াটসঅ্যাপে কল দিবেন, তবে অবশ্যই ডিসকাউন্ট আপনাকে দেওয়া হবে। ডিসকাউন্ট না দেওয়া হবে এমন কিছু না, অবশ্যই ভালো পরিমাণ ডিসকাউন্ট পাবেন। এর ভিতরে গ্যারান্টি ওয়ারেন্টি কি হবে? এটা 12 বছরের গ্যারান্টি আছে, কম্প্রেসার গ্যারান্টি দেখে যান, গ্যারান্টি কার্ড দেখে নিতে হবে। দেখেন ডাবল কম্প্রেসার 12 বছর, স্পেয়ার 4 বছর, ডোরের গ্যারান্টি 3 বছর, আর সার্ভিস হচ্ছে 5 বছর অল বাংলাদেশের যেখানে যান। এখন দেখেন নতুন বইতেও কিন্তু ডিজিটাল প্যানেলের ছবিটা কিন্তু দিয়ে দিয়েছে। তো যেটা বলছিলাম, এইটার ভিতরে কিন্তু আমাদের কাছে 4টা মডেল বললাম না, এটা তো দেখালাম কত 282, এরপরে আমি দেখাচ্ছি কত আসেন 307। এটা হচ্ছে 3X7, হ্যাঁ ওটা থেকে একটু বড়, ওটা থেকে একটু বড়। আর যখন আপনি ডিজিটাল কন্ট্রোল করবেন দেখা যাবে এই টাইপের। মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু দেখতে। হ্যাঁ, ফিচারগুলো একটু বলে দিবেন, বাইরে থেকে কি করা যায়? বাইরে থেকে আপনি টেম্পারেচার বাড়াতেও পারবেন, কমাতেও পারবেন, এবং চাইল্ড লক সিস্টেম আছে। ইভেন এটা কিন্তু ওয়াটারপ্রুফ একটা ফ্রিজ। টাচ স্ক্রিন, এটা কালারটা কিন্তু একটু ডিফারেন্ট টাইপের, কিন্তু এটা যেমন ছিল একদম ফুল ব্ল্যাক, এটা আবার একটু কিন্তু আলাদা। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 48,490 টাকা। এরপর এটা তো কিন্তু ডিসকাউন্ট ভালো পাবেন, মিনিমাম 10% আমরা দিবই। আপনারা যদি শোরুমে আসেন এটার প্রতি আরও বেশি ডিসকাউন্ট পাবেন। দেখেন কত সুন্দর। হ্যাঁ, এটার পরে দেখাবো হচ্ছে 380 লিটারের ডিজিটাল কন্ট্রোলটা। এটা হচ্ছে 380 লিটারেরটা, দেখেন ভিতর সাইডটা। আচ্ছা, ওটার প্রাইসটা তো একটু বলে দেবেন। 380 লিটারের প্রাইসটা ভালো আসবে, এটা একটু দাম বেশি আসে, বাট এটার কিন্তু ডিপে 2টা পকেট পাবেন। 53,290 টাকা এটার প্রাইস আসবে, তারপরে কিন্তু ডিসকাউন্ট পাবে। 380 লিটারের ডিজিটাল কন্ট্রোল ফ্রিজ কিন্তু এটার প্রাইসটা অ্যাভেলেবেল না। এটার প্রাইসটা, এটার প্রাইস আছে 48,490 টাকা। ওটা বললাম ডিজিটাল কন্ট্রোল সবগুলো ফ্রিজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 5টা মডেল আমাদের কাছে আছে। দেখেন তাদের ডিজিটাল কন্ট্রোল ছাড়াও যদি চান ডিজিটাল কন্ট্রোলের মতো দেখতে, বাট শুধু ডিজিটাল কন্ট্রোলটা থাকবে না। আচ্ছা, দেখতে কিন্তু সেম লাইক ডিজিটাল কন্ট্রোলের মতন, শুধু ডিজিটাল প্যানেলটা নাই। এটা কিন্তু প্রাইসটা কম আছে, এটার সাইজও কিন্তু বড়। 316 লিটারের ফ্রিজ, এটার প্রাইস হচ্ছে 44,490 টাকা। 8,900 টাকা ডিসকাউন্ট দিয়ে 35,600 টাকা অনলি। দেখেন ভিতর দিকটা একটু দেখেন, লাইক ফুল ডিজিটাল প্যানেল সিস্টেম, বাট এটা কিন্তু ডিজিটাল প্যানেল না, কিন্তু খুব বড় বড় ইউজ করা হয়েছে। আপনার আপেল, তারপরে আপনার ফলটল রাখতে পারবেন। এরপর যদি ছোটোর ভিতরে যারা ডিজিটাল কন্ট্রোল চান, যে আমি ছোটো কিংবা আরও ডিজিটাল কন্ট্রোল নিব, হ্যাঁ যেমন ছোটো ডিজিটাল কন্ট্রোল চলে আসছে। এইটা একটু উপর থেকে দেখেন, তাদের এত কালেকশন, মানে এক প্রোডাক্ট রাখার সমস্যা, কষ্ট আর কি। এটাও কিন্তু ছোটোর ভিতরে 2EO, মানে 14 সিফটির ভিতরে কিন্তু ডিজিটাল টাচ স্ক্রিন চলে আসছে। স্ক্রিনের ভিতরে সব টাচ, মানে লক করা যায়। আর আবার একই জিনিস যদি চান যে ডিজিটাল কন্ট্রোল সারা নেবেন, বাট মডেলটা সেম, এটা কিন্তু ডিজিটাল প্যানটা শুধু নাই, বাট মডেল কিন্তু সেম। এটার প্রাইস কত ভাই? এটার প্রাইস 40,790 টাকা, আর ডিসকাউন্ট দিয়ে 32,600 টাকা। ওইটার প্রাইস হচ্ছে 42,690 টাকা, ওটা তো 15% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, তারপরেও নারায়ণগঞ্জবাসী যারা আপনারা আছেন, আপনার এলাকার লোক যদি আমার শোরুমে কষ্ট করে আসে, আমি ইনশাল্লাহ ডিসকাউন্ট বাড়িয়ে দিব, আপনার পরিচয় অবশ্যই দিতে হবে। ঠিক আছে ভিউয়ার্স, আমি কিন্তু জানেন যে আমার পাশে নারায়ণগঞ্জ, এছাড়াও যারা ঢাকার আশেপাশে আছেন, যদি আমার চ্যানেলের রেফারেন্স দেন অবশ্যই ডিসকাউন্ট করবেন। আর প্রবাসী ভাইয়ের কিন্তু সবসময় আপনি ব্যক্তিগতভাবে ছাড় থাকে, প্রবাসী ভাইরা একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ডাবল ডোরের ডিজিটাল প্যানেল সিস্টেম। মাশাআল্লাহ, দেখেন ডাবল ডোর ভাই সবার একটা স্বপ্ন থাকে আর কি। হ্যাঁ, যেহেতু ওয়ালটন সাধ্যের মধ্যে নিয়ে আসছে। আর ডাবল ডোরে কিন্তু আরেকটা বিষয় হচ্ছে, ডাবল ডোরে আমাদের কাছে এখন 4টা মডেল অ্যাভেলেবল। 4টা মডেল। কি মডেল? আমার শোরুমে কিন্তু দেখেন অনেক মাল রাখা আছে, 30-40টা মাল রাখি, তারপরে বাকি মাল রাখার জায়গা হয় না, বাট আমার কাছে প্রোডাক্ট আছে। গোডাউনে কিন্তু আরো মানে এটা হচ্ছে 3F5,
এটা ডিডি 3F5 ডিডি, এটা আপনার মোবাইলের মাধ্যমে টাচ কন্ট্রোলটা কাজ করতে পারবে এবং এটা যদি খুলে থাকে তখনও কিন্তু অ্যালার্মটা বাজবে। আর আপনি গুগলে সার্চ করলে এটা ডিটেলস ওয়েবসাইটে দেওয়া আছে, সব কিছু দেখতে পারবেন। এই পাশটা কমপ্লিট ডিপ, এই পাশটা কমপ্লিট নর্মাল। অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন, 12 বছরের গ্যারান্টি। আচ্ছা, কম্প্রেসারে স্পেয়ার পার্ট 4 বছর, সার্ভিস 5 বছর, অল বাংলাদেশ কিন্তু। 72 এরপরে এই যে ছবিতে আরেকটা মডেল দেখতেছেন 6A9 যে মডেলটা, এটাও কিন্তু আমাদের কাছে আছে। এটাতেও কিন্তু আপনারা এই মুহূর্তে যারা আসবে 20% ডিসকাউন্ট কিন্তু পাবে। এটাতে 20% ডিসকাউন্ট পাওয়া যায়। মানে দাম কত এটা? 1,14,000 টাকা। এরপর 20% ডিসকাউন্টটা আমরা এটাতে দেব ইনশাআল্লাহ, আপাতত যেহেতু মাল আছে। আর এরপর আরেকটা মডেল আমাদের কাছে আসছে এই টাইপের, দেখেন এই টাইপের, শুধু আমাদের এই সেম ফ্রিজটা দেখতে, বাট এইখানে ডিজিটাল প্যানেল করা, এটাকে বলে ডিডি কি মডেল মানান নামটা এটার? আইডি মডেল, ডাবল ডোর আইডি মডেল বলে। এইখানে ডিজিটাল প্যানেল থাকবে এই দুই পাশে, ওটা আমাদের কাছে চলে আসে। এই জন্য বললাম আমি আগে আপনাকে, আমাদের এখানে ডিজিটাল ডিসপ্লে একটা দেওয়া থাকে, বাট আমাদের ওয়্যার হাউসে 4টা মডেল অ্যাভেলেবেল পাবেন এবং প্রতিটাতে কিন্তু ডিসকাউন্ট পাবেন আপনি। এবং সাথে কিছু কিছু মডেলে হোম ডেলিভারি ফ্রি, আগেই বলেছি, বাট শোরুমে এসে কথা বলতে হবে। আপনাকে অবশ্যই শোরুমে আসতে হবে, শোরুম ভিজিট করেন অ্যাটলিস্ট রায়হান ইলেকট্রনিক্সে এসে একবার, তারপর আপনার অন্য জায়গায় যান, দেখে শুনে তারপর লাগলে অন্য জায়গায় দেখবেন আসলে পাচ্ছেন কি পাচ্ছেন না, আমি ডিসকাউন্ট দিচ্ছি কি দিচ্ছি না। আর রায়হান ভাই, আমার বিরোধী একটু রিকোয়েস্ট করতে চাই, ঈদের আগে যদি কিনতে পারে, কোরবানি ঈদের আগে ফ্রিজগুলোর প্রাইসটা বর্তমানে কম আছে আর কি। হ্যাঁ, বর্তমানে কম কি আসলে কম না, ফ্রিজের দাম কিন্তু বেড়ে গেছে। আজ থেকে 6 মাস 1 বছর আগে অনেক কম ছিল, অলরেডি বেড়ে গেছে। তো আশা করছি কোরবানির আগে যারা কিনবে বা কোরবানি পর্যন্ত যারা কিনবে হয়তো এরকমই থাকবে, দোয়া করি এরকমই থাকে, আর যেন না বাড়ুক। আপনারা আসেন, এরপর আমি 20% ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি। মালিবাগ চৌধুরীপাড়া আসবেন, আবুল হোটেলের বিপরীতে ফুটওভার ব্রিজের নিচে রায়হান ইলেকট্রনিক্স। যারা ডিপ নিতে চান, ডিপেও কিন্তু 20% ডিসকাউন্ট পাচ্ছেন এবং ডিপে কিন্তু 4টা মডেল ওয়ালটনের হয়, 4-5টা মডেল হয়, প্রতিটা মডেলে আমাদের কাছে পেয়ে যাবেন 20% ডিসকাউন্টও পাবেন। মাশাআল্লাহ, নতুন একটা সিস্টেম করতে দেয় এলইডি লাইট। হ্যাঁ, আগে এটা চাচের দিত, ভেঙে যেত, এখন এটা কিন্তু ফ্লেক্সিবল, ভাঙবে না, যত যাই করেন ভাঙবে না। এটা হচ্ছে 205 লিটারের একটা ফ্রিজ। হ্যাঁ, এটা কিন্তু টেকনোলজি ইটালি, আগেরগুলো ছিল জার্মানি, এটা কিন্তু ইটালির থেকে আসা টেকনোলজি। এটা 205 লিটার একটা ফ্রিজ, এটা প্রাইস হচ্ছে 35,490 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 28,400 টাকা। এটার পরের বড় সাইজ হচ্ছে 255 লিটার আর 300 লিটার, দুইটা সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। ওই মডেলগুলোতে 20% ডিসকাউন্ট পাবেন। আর এটা হচ্ছে 1D5 একটা মডেল, এটা রেগুলার ফ্যামিলি সাইজ, 145 লিটার ফ্রিজ। ভিতরটা দেখেন কত সুন্দর, ডিপটাও কিন্তু অনেক বড় আছে। এটা 30,490 টাকা দাম, আপনার ডিসকাউন্টে আসবে 24,400 টাকা। ভাই আপনাদের জাস্ট দেখানোর জন্য এর ভিতরে 3-4টা কালার আছে আপনাদের? 3-4টা কালার আছে, 3-4টা সাইজ আছে। সাইজ তো দুটো দেখালাম, আরও দুইটা সাইজ আমার কাছে আছে, 255 এবং 300টা হচ্ছে টু ডোর। প্রতিটাতেই কিন্তু 20% ডিসকাউন্ট পাবেন। আর আসলে আমরা ডেলিভারি ব্যাপারে কথা বলে নিব, কোথায় উঠাবেন, কয়তলা উঠাবেন, সামান্য কিছু শেয়ার করতে হবে ডেলিভারি। তো কথা না বলে আমি আরেকটা ফ্রিজ দেখাই। এটা হচ্ছে 5F3 পরে হচ্ছে 5E5, এটা হচ্ছে 555 লিটার একটা ফ্রিজ, সবচেয়ে বড় মনে হয় তো, সবচেয়ে বড়। ও আচ্ছা, ডাবল ডোরের তো বলে দিলাম 20% ডিসকাউন্ট পাবেন। এটা কিন্তু 96,990 টাকা, 19,400 টাকা ডিসকাউন্ট দিয়ে 77,600। প্রতিটাতে এরকম 20% ডিসকাউন্ট পাবেন। আর এটা অনেক বড় ফ্রিজ, দেখেন মাশাআল্লাহ, দেখেন লম্বা অনেক বড়। যাদের বড় ফ্রিজ প্রয়োজন হয় অবশ্যই রায়হান ইলেকট্রিশিয়ান এসে একটা ভিজিট করার চেষ্টা করবেন। সরাসরি ডিজিটাল প্যানেল, যত ওয়ালটন লাক্সারিয়াস প্রোডাক্টগুলো আপনি অ্যাটলিস্ট আমার কাছে একবার এসে যোগাযোগ করেন, আসতে কষ্ট করে ফোন দিয়েন যে ভাই এই প্রোডাক্ট আছে কিনা। এছাড়া তো ইমো তো হোয়াটসঅ্যাপে তো কালারগুলো দেখতে পারবেন, হোয়াটসঅ্যাপে আছে। তো এইটা প্রাইস হচ্ছে আপনার 71,490 টাকা, 14,300 টাকা ডিসকাউন্ট দিয়ে 57,200 টাকা। 57,200 টাকা। আরেকটা স্মার্ট ফ্রিজ দেখেন এখানে আপনার 3H6 নন-ফ্রস্টের 3H6 মডেল। এটাও কিন্তু আমরা ডিসকাউন্ট দিচ্ছি 12,300 টাকা। মাশাআল্লাহ, আর ইনভার্টার হওয়াতে বিল খুব কম উঠবে। বিল কম আসে, ইনভার্টার হওয়াতে বিল কম আসে। ভিতর দিকটা যদি দেখেন, মানে আইস পাওয়ার সিস্টেমটা যদি দেখেন কত সুন্দর, আপনার আইসক্রিম থেকে শুরু করে মানে সবকিছু একদম ইজিলি ব্যবহার করতে পারবেন। চিল রুম আছে এখানে মিষ্টি খাবার জাতীয় রাখার জন্য, এবং ডিপের চাইতে কুলিংটা কম হবে, নর্মাল চাইতে কুলিংটা বেশি হবে, দ্যাটস ওয়াই চিল রুম। বাহ, এই সেটা কাগজগুলো দেখেন। এটা হচ্ছে যারা নন ফ্রস্টটা ছোট নিতে চান, এগুলো কিন্তু বডিতে আইস জমে না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বডিতে একেবারে আইস জমে না। আর 5E5 তো দেখালাম, 5E5 এর পর হচ্ছে 5A2 আরেকটা সাইজ, এটা নন ফ্রস্টের ফ্রিজ। এগুলো দামি ফ্রিজ কিন্তু একটু
আর ওয়ালটনের লাক্সারিয়াস ফ্রিজ, ওয়ালটনের এক্সপোর্ট কোয়ালিটি। দেখেন এই ধরনের কালেকশন সব জায়গায় পাওয়া যায় না, যেহেতু আপনার জায়গা বেশি আছে এই জন্য আর কি ভাই রাখা সম্মত হয়েছে আর কি। ৭৪,240 টাকা দাম, 13,500 টাকা ডিসকাউন্ট দিয়ে 54,000 টাকা কিনতে পারবেন এই ফ্রিজটা। আর এগুলো মোটামুটি সবগুলো মডেলই আমাদের কাছে পাবেন, সবগুলোই ডিসকাউন্ট কিন্তু দিব। আপাতত যেহেতু আমার কাছে প্রোডাক্ট আছে ডিসকাউন্ট 20% পাবেন কিন্তু আশা করি। সব জায়গায় কিন্তু এই প্রোডাক্টগুলো 20% ডিসকাউন্ট পাবেন না। এরপরে ভাইয়া তো গ্লাস ডোরগুলো দেখাই। হ্যাঁ 3D এটার ভিতরে যেমন একটু আগে দেখাইছে এই সেম প্রোডাক্ট ডিজিটাল ডিসপ্লে সহ আছে। হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে যদি চান একদম ব্ল্যাক ফুল ব্ল্যাক হবে, ডিজিটাল ডিসপ্লে হবে, এটার দামটা একটু বেশি হবে, এটার দামটা কম 50,190 টাকা। 348 লিটারের ফ্রিজ, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 40,000 টাকা আসবে। 40,000 টাকা। এর ভিতরে তো ভাই কালার আছে আপনাদের কাছে, তাই না? এর ভিতরে 4-5টা কালার আমাদের কাছে আছে। দেখেন ওয়ালটনে কিন্তু কালারের জন্য বিখ্যাত আর কি, বর্তমানে প্রতিটা ফ্রিজে কিন্তু 4 থেকে 5টা কালার আছে তাদের কাছে অ্যাভেলেবেল। দেখেন কত সুন্দর। আর এইগুলো তো ভাই ময়লা টয়লা পড়লে হালকা তেলগুলো ময়লা পড়েই না, গ্লাস ফ্রিজ ময়লা পড়ে না। আপনি ভাঙার সময় টেম্পার গ্লাস সিস্টেম। দেখেন কত ফোনটা রিসিভ করেন। এরপরে হচ্ছে 3A2 একটা মডেল, কত সুন্দর, এক সাইজ ছোট আর কি। এটা লিটার হচ্ছে 312 লিটার একটা ফ্রিজ। আপনার প্রাইস হচ্ছে 46,990 টাকা, 9,400 টাকা ডিসকাউন্ট দিয়ে 37,600 টাকা। 37,600। এটা ভিতরের দিকটা একটু দেখাই। আচ্ছা দেখেন এখানে কত সুন্দর, ভিতরে কিন্তু মাসাল অনেক জায়গা। আপনি যদি সরাসরি না আসেন হয়তো বুঝবেন না, ক্যামেরাতে অনেক সময় ধরা পড়ে না আর কি। 1 হাত পর্যন্ত কিন্তু জায়গা আছে। হ্যাঁ ভিতর দিকটা মাসাল অনেক বড়। এটাতে কিন্তু 20% ডিসকাউন্ট পেলেন, 9,400 টাকা ডিসকাউন্ট দিয়ে 37,600 টাকা। এরপর যারা শোরুম আসে তাদের জন্য আরেকটু কিছু অনার করবো। আর যারা একটা ডিপ বড় চান তাদের জন্য এটা নিতে পারেন 3B0GDEL। 3B0 বললে সবাই ম্যাক্সিমাম লোকই চিনতে পারে ফ্রিজটা। ভিতরটা দেখাই, এটা ডিপটা নিচটা নর্মাল 50-50 অর্ধেক অনেক বড় মাশাআল্লাহ। অর্ধেকের ভিতরে কিন্তু এটা অনেক যারা বড়। কিনা আমার মুতি দোকান ভাই যারা আছে তারা কিন্তু কমেন্ট করেছেন আমরা কোন ফ্রিজটা কিনলে আমাদের দোকানের জন্য ভালো হয়। আমি সাজেস্ট করবো দেখেন একদম পুরো ফুল আপনার অলরাউন্ডার বলা চলে। দেখেন কত বড়। আর আমি যদি একটু হাত দিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন, অনেক সময় সাদার কারণে ভিতরের দিকটা ভিতরটা বোঝা যায় না। দেখেন কত বড়। আপনি কিন্তু অনেকগুলো মাল কিন্তু একসাথে রাখতে পারবেন। আর ওয়ালটনে কিন্তু এই জিনিসটা খুব ভালো করছে, খাতগুলো খুব বড় বড় দিচ্ছে যাতে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারেন। এটার প্রাইস হচ্ছে 47,990 টাকা, 9,600 টাকা ডিসকাউন্ট দিয়ে 38,400 টাকা ফ্রিজটা কিন্তু আমাদের থেকে আপনারা ক্রয় করতে পারবেন। ইনভার্টার টেকনোলজি ফ্রিজটা। আর আপনি যেহেতু মুদি দোকানের কথা বললেন, এটা মুদি দোকানে ব্যবহার করা যায়, বাট আমি মুদি দোকানের জন্য প্রেফার করি সবচেয়ে বেশি হচ্ছে এইটা, যারা ডিপ বড় চায় আর কি। দেখেন একটু এসে, এটা নতুন আসছে তো, ডিপে লাইট পাবেন, বিশাল ফ্রিজ। দেখেন চড়া মনে হবে যেন এটা ডিপ ফ্রিজকে আপনি জাস্ট দাঁড়া করে রাখছেন আর কি। আসলে ভাই এটা কিন্তু অনেক চড়া। দেখেন 1টা 2টা 3টা 4টা তাক পাচ্ছেন ডিপে। এবং আপনি জায়গার কথা বললেন না, আপনার 1 হাত না 1.5 হাত জায়গা হবে পাশে। মাশাআল্লাহ পাশে হোয়াইটটা কত বড় দেখেন। দেখেন আমি যদি হাতটা যদি দেখাই তারপরে কিন্তু একটু বাকি থাকে। আর গভীরতাটা দেখেন, অনেক সময় আমাদের ক্যামেরাতে হোয়াইটের কারণে ডিপে কিন্তু এলইডি বাল্ব থাকবে এটাতে। আচ্ছা আচ্ছা, যেমন রাত্রেবেলা অন্য মডেল যতগুলো মডেল দেখালাম ডিপে কিন্তু এলইডি লাইট, এটা কিন্তু ডিপ এলইডি লাইট। ডিপ এলইডি লাইট পাবেন, নরমাল এলইডি লাইট পাবেন, কিন্তু অনেক টেকনোলজি অনেক উন্নত। এটা লেটেস্ট পাশে কিন্তু ঠান্ডা রাখার জন্য প্রত্যেক মানে আপনার অনেক সময় কিন্তু ফ্রিজে কিন্তু প্রয়োজন হয় এই নরমাল ঠান্ডা পানিগুলো রাখার জন্য। দেখেন আপনারা কিন্তু প্রাইস দেখতে পারেন। এটার প্রাইস কেমন যাচ্ছেন ভাইয়া? আর এটার মডেলটা হচ্ছে 3D7 মডেল। এটার প্রাইস হচ্ছে 48,690 টাকা, 9,700 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 39,000 টাকা এটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এটা এরকম এলইডি লাইট আলা যদি ছোট চান সেটা হচ্ছে এটা এলইডি লাইট পাবেন, আবার সাইজের ছোট। এটা ডিপ এলইডি লাইট পাবেন, আর টেক কুলিং পাবেন। এটাকে আবার অনেকে সিফটি হিসেবে 1250 বলে, আমরা লিটার হিসেবে বলি হচ্ছে 223 লিটারের ফ্রিজ। প্রাইস হচ্ছে 37,990 টাকা, 7,600 টাকা ডিসকাউন্ট দিয়ে 30,300 টাকা। আচ্ছা রাহান ভাই, আপনি তো অনেক সময় থাকেন না, মান্নানের থেকে আপনারা এসে যে কোনো ফ্রিজ আমি থাকি না থাকি অনলাইনে তো রেট বলেই দিছি, এরপর ওর সাথে ডিসকাস করে আপনার ফ্রিজগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। আপনি যে কথা দিলেন যে পরিমাণ ডিসকাউন্ট করবে রাহান ভাই, এই পরিমাণ ডিসকাউন্ট করবে? সেম ডিসকাউন্টই করবে আশা করি। মান্নান ভাই আমার থেকে একটু বেশি ডিসকাউন্ট আপনাদেরকে করে দিবে। আচ্ছা, আমার অ্যাবসেন্সে আপনারা উনি থাকলে ওনার থেকে আপনারা পারচেস করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি মালিবাগ চৌধুরীপাড়া আসবেন, আবুল হোটেলের ঠিক বিপরীতে ফুটওভার ব্রিজের নিচে। মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের বিপরীতে ফুটওভার ব্রিজের নিচে রায়হান ইলেকট্রনিক্সে চলে আসলে 20% ডিসকাউন্ট ফ্রিজ পেয়ে যাচ্ছেন। এরকম স্মার্ট ডিজিটাল কন্ট্রোল ফ্রিজগুলো পেয়ে যাচ্ছেন, এবং সাথে কিন্তু কিছু মডেলে হোম ডেলিভারি ফ্রিও পেয়ে যাচ্ছেন।
তো কথা না বাড়িয়ে আপনারা আশা করি সবাই ঈদের শুভেচ্ছা রইল, ঈদ মোবারক, আসবেন। আসসালামু আলাইকুম। هل لك سر عند الله بينك أنت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها إلا الله قصص لا تكشف إلا بكتاب